নমস্কার। নমস্কার। আবারও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হয়ে গেছি আমি, দীপ্তা। আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটা কথা আমার দর্শক বন্ধুদের জন্য বলে রাখি, এই ডক্টর সাপোর্ট বাংলা চ্যানেলটি শুধুমাত্র সচেতনতামূলক চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। নীতিগত এবং আইনগত দিক থেকে কোনো ডাক্তার ওষুধের ডোজ বা ওষুধ বলে দিতে পারেন না। তাই আপনারা একটু সচেতন হন, সেটাই বিষয়ে আমরা লক্ষ্য রেখে বিভিন্ন ধরনের অসুখ রোগ নিয়ে আমরা আলোচনা করে থাকি। রোগ কি হতে পারে, কি কি লক্ষণ হতে পারে এবং কিভাবে সচেতন হবেন, কি কি চিকিৎসা রয়েছে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা হয়ে থাকে। এবং আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারবেন। আপনাদের যদি মনে হয় এই সম্বন্ধে আলোচনা করলে আপনাদের সুবিধা হবে, সেটাও বলতে পারেন। তবে একেবারেই ডাক্তারবাবু আপনার কি শরীর খারাপ হয়েছে সেই হিসেবে একটি ওষুধ লিখে দেবেন বা বলে দেবেন, সেটা কখনো হয় না এবং সেটা আইনগত এবং নীতিগত দিক থেকে ঠিক নয়। তাই ডক্টর সাপোর্ট বাংলার ট্যাগলাইনই হলো কথায় কথায় সুস্থতার আশ্বাস। আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টি হলো এক নাগাড়ে খুসখুসে কাশি। চিকিৎসা করাচ্ছেন, ওষুধও খাচ্ছেন, কিন্তু কিছুতেই এই কাশি আর কমছে না। মনে ভয় রয়েছে, ভাবছেন যে কি হবে, কিভাবে এই কাশি দূর হবে। এই মাথা ব্যথা দূর করার জন্য আজ চ্যানেলে উপস্থিত হয়েছেন কলকাতার অন্যতম চেস্ট স্পেশালিস্ট ডক্টর হিন্দুল দাশগুপ্ত। নমস্কার ডাক্তারবাবু। নমস্কার। আমার চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত। আজকের বিষয়টা তো বুঝতেই পারছেন, একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা নিয়ে মানুষের তো চিন্তার শেষ নেই। এই বিষয়টা নিয়ে প্রথমে আপনার কাছে যাব যে এই সাধারণ কাশি এবং ফুসফুসের সংক্রমণের যে কাশি, সেটা কিভাবে পার্থক্য করবো, বুঝবো কিভাবে? ফুসফুসের সংক্রমণ আর সাধারণ কাশি, যেটাকে আমরা কফ এন্ড কোল্ড বলি, যে কমন কোল্ড বা সাধারণ কাশি। একদম। দেখুন, সাধারণ কাশি যেটা আমরা মাঝে মাঝেই হয়, সেটা একটা ওপরের দিকটা, নাক গলা এই অবধি আমরা বলি আপার এয়ারওয়ে কফ। তো এই যে এটা, সেটাতে যে উপসর্গগুলো সেটা একটু আলাদা আচ্ছা। ফুসফুসের সংক্রমণের থেকে। আমি একটু উদাহরণ দিই। যখন আমাদের সাধারণ কাশি বা কমন কোল্ড হয়, যেটা ঋতু পরিবর্তন বিশেষ করে শীতের দিকে বেশি হয় লোকেদের, সেখানে নাক বা সাইনাসের উপসর্গ থাকে, তার সাথে গলা বসে যায়, কাশি হয়। বেশিরভাগ সময় কাশিটা শুকনো হয়। কিন্তু যেই সংক্রমণটা নিচের দিকে যায়, ধরুন ব্রঙ্কাইটিস বা বুকের সংক্রমণ, ফুসফুসের সংক্রমণ, সেখানে কিন্তু কাশিটা তখন প্রোডাক্টিভ বলি আমরা, কফ বেরোয়। এবং সবসময় যে আমরা সারাক্ষণ বুঝতে পারি তা নয়, কারণ অনেক সময় দুটো একসাথে থাকে। এখানে আরম্ভ হলো, তারপরে নিচে চলে গেল, তাও হয়। কিন্তু বেশিরভাগ সময় এটা শুকনো কাশি, এটা ভিজে কাশি। কফ তো হচ্ছে হয় সাদা, নয় হলুদ বা সবুজ। তখন সেই দিক থেকে তখন আমরা মনে হয় যে, কিন্তু একটা কথা এখানে আমি জানি না আপনি প্রশ্ন করবেন কিনা, একটু বলে দিই যে বেশিরভাগ সময় এই আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন যেটা উপরের দিকে থাকে, সেটা বেশিরভাগ সময় ভাইরাস। আচ্ছা। এই কথাটা বলার কারণ আছে, আমি নিশ্চিত যে আপনি পরে প্রশ্ন করবেন অ্যান্টিবায়োটিক সম্বন্ধে। একদম। ব্রঙ্কাইটিসটাও কিন্তু বেশিরভাগ সময়, ব্রঙ্কাইটিস মানে হাওয়া যাওয়ার রাস্তাটা যে নিচের দিকে নেমেছে তার সংক্রমণ, সেখানেও কিন্তু ভাইরাসের আধিপত্য বেশি ব্যাকটেরিয়ার থেকে। ভাইরাস আর ব্যাকটেরিয়া এই দুটো নিয়ে আমরা আজকে সম্ভবত কথা বলবো। তো ভাইরাসের আধিপত্য বেশি ব্রঙ্কাইটিসেও, কিন্তু যখন ফুসফুসের সংক্রমণ হয়, ভাইরাস হতে পারে, কিন্তু তখন ব্যাকটেরিয়া চলে আসে আমাদের মাথায়। আচ্ছা আচ্ছা, এবার আমরা বলবো, ফুসফুসে কাশি কি সবসময় ফুসফুসের ইনফেকশন নির্দেশ করে, নাকি এর পেছনে কোনো অ্যালার্জি বা গ্যাস্ট্রিকের অন্য কোনো কারণ থাকতে পারে? এটা ভালো প্রশ্ন। কাশি তো আমরা আগে থেকে বুঝতে পারি না যে
ওই কতগুলো উপসর্গ ছাড়া যে কিন্তু যেমন সংক্রমণ একটা কারণ, কিন্তু তার সাথে অ্যালার্জি যেটা আপনি বললেন সেটা একটা যথেষ্ট কারণ। বিশেষ করে যে কাশিটা প্রত্যেক বছর ঘুরে ঘুরে আসছে মোটামুটি একই সময় বা ঋতু পরিবর্তনের সাথে, সেখানে কিন্তু আমাদের ভাবতে হয় যে অ্যালার্জির একটা যথেষ্ট উপসর্গ। বিশেষ করে যখন আমরা দেখি কোনো তার সাথে জ্বর নেই, হলুদ কফ নেই, এইসবগুলো নেই, রাতের দিকে কাশি হচ্ছে, এক নাগারে কাশি হচ্ছে, রাতের দিকে বেশি হচ্ছে, বুকে সাঁই সাঁই আওয়াজ হচ্ছে, তখন কিন্তু আমাদের মনে হয় যে না, এটা সংক্রমণ নয়, এটা অ্যালার্জিক কফ। সে অ্যালার্জিক কফের মধ্যেও আবার ভাগ আছে। যেমন আমরা জানি যে হাঁপানিতে এই এই উপসর্গ যথেষ্ট বেশি। হাঁপানি ছাড়া সিওপিডি বলে একটা রোগ আছে, যেখানে কাশি হয় এবং খুসখুসে কাশি হয়, সেটা বহুদিন চলে। সেখানে অতটা ঋতু পরিবর্তনের সাথে তারতম্য হয় না, কিন্তু তাহলেও কিছুটা হয়। আচ্ছা, বেশিরভাগটা হয় অ্যালার্জিক কফ, অ্যাজমাতে বলুন, বা আমাদের আপার এয়ারওয়ের যেটা আমি বলছিলাম, নাকের থেকে জল গড়িয়ে পড়ছে এখানে, সেখান থেকেও খুসখুসে কাশি হয়। বুকের কাশিটা কিন্তু অ্যালার্জিক কফ হতেই পারে। আচ্ছা, সবসময় যে সংক্রমণ তা কিন্তু নয়। আচ্ছা, গ্যাস্ট্রিক্স? হ্যাঁ, গ্যাস্ট্রিক নিশ্চয়ই হতে পারে। গার্ড বা গড বলে আমাদের একটা রোগ আছে, যেখানে স্টামাকের মধ্যে পাকস্থলীতে যে অ্যাসিড আছে, সেই অ্যাসিডটা রাত্রিবেলায় যেই আমরা শুয়ে থাকি, বিশেষ করে চিত হয়ে যখন শুয়ে থাকি, তখন উপরে চলে আসতে পারে। এটা বেশি হয় যাদের ওজন বেশি বা যাদের রিফ্লাক্স অন্য কারণে আছে। এটাকে আমরা রিফ্লাক্স ডিজিজ বলি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। সেই কারণেও কিন্তু রাতের দিকে কাশি হয়। তার উপসর্গ এবং তার চিকিৎসা কিন্তু একটু আলাদা। সবসময় যে ওষুধ তা নয়, ওষুধের আগে অনেক কিছু করতে হয়। যেমন মাথার দিকের বিছানাটা মাথার দিকে একটু উঁচু করে রাখতে হয়, যাতে মাধ্যাকর্ষণে অ্যাসিডটা না আসে গলায়। আর খাবার, যে রাতের খাবারটা অন্তত আড়াই ঘন্টা আগে, শোয়ার আড়াই ঘন্টা আগে খেয়ে নিতে হয়। একটু তেল ঝাল মশলা একটু বর্জন করতে হয় যদি পারা যায়, যতটা সম্ভব। এইগুলো এবং তার সাথে ওষুধ, সে এই সবকটা একসাথে চলে। ব্যায়ামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা হলো অ্যালার্জি বা অ্যাসিড। হ্যাঁ, এছাড়াও আরো অনেক কারণ আছে, আমি নিশ্চিত যে আপনি আসবেন না। যেমন আমরা দেখেছি যে একটা রোগ আছে যেটা আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলি, সেটার সাথেও কিন্তু অ্যাসোসিয়েশন আছে কাশির। সবসময় যে ওটা কারণ তা নয়, কিন্তু আমরা জানি যে অনেক ক্ষেত্রেই কাশিটাও আছে, যেহেতু আবার স্লিপ অ্যাপনিয়াও আছে। যদি এই স্লিপ অ্যাপনিয়া, সেটা বোধহয় নিশ্চয়ই আপনি অন্য এপিসোডে ব্যাপারটা আলোচনা করবেন, কিন্তু সেটা যদি থাকে আর সেটাকে যদি আমরা চিকিৎসা করি, তাহলে কিন্তু অন্তত 40-50 ভাগ ক্ষেত্রে কাশিটার উপশম হয়ে যায়। অন্য কিছুতে হচ্ছিল না, কিন্তু এবারে যেই ওয়েসে ট্রিটমেন্ট করলাম স্লিপ অ্যাপনিয়ার, তখন কিন্তু অনেক সময় হয়ে যায়। কিন্তু সব থেকে আগে নিশ্চয়ই আসবেন আপনার প্রশ্নে, সব থেকে আগে যে কারণগুলোতে বেশি হয়, সেই কারণগুলো আমাদের বাদ দিতে হয়। যেমন আমি একটু উদাহরণ দিই, ধূমপান। ধূমপান এবং ধূমপান তো যে কোনো রকমের ধূমপান, সে আমি সিগারেট খাই কি বিড়ি খাই কি ভেপিং এখন খুব চলছে বাজারে, বিশেষ করে যারা ছোট বয়স কিশোর যুবক, তাদের মধ্যে ভেপিং, হুকা, এইগুলো কোনোটাই ধূমপান বর্জন করা একেবারে উচিত। এনভায়রনমেন্ট, আবহাওয়াটার মধ্যে আমরা খালি ভাবি বাইরের আবহাওয়াটা দূষিত, কিন্তু সেটা কিন্তু ঠিক নয়। বাইরের আবহাওয়া যেমন দূষিত, ঘরের আবহাওয়াও কিন্তু দূষিত। যত আমাদের আর্টিফিশিয়াল, যত কৃত্রিম রং হবে বা ফল সিলিং হবে, তত কিন্তু আমাদের দূষণ বাড়বে। যত আমরা ওই স্প্রে করব ভালো গন্ধ, এগুলোও কিন্তু বায়ু দূষণের একটা কারণ। আমাদের কাছে এই তথ্যটি ছিল না। ধূপকাঠি, এখন পুনেতে ওরা পরীক্ষা করেছেন, একটা 4 ইঞ্চি ধূপকাঠি 100টা সিগারেটের সমতুল্য। একটা আমরা যে কয়েল
ব্যবহার করি মশার জন্য, হুম, হুম। সেটাও কিন্তু প্রায় 500টা সিগারেটের সমতুল্য। সুতরাং এইগুলো যতটা পারবো দূরে রাখাই ভালো। তুলে রাখাই ভালো। যেমন আরেকটা, যেমন আমি বলি যে কাঠের উনুন হুম হুম বা কয়লার উনুন হুম হুম বা কেরোসিন স্টোভ, এইগুলো না করে যদি গ্যাসে করতে পারি আমরা, তাহলে কিন্তু আমাদের বায়ু দূষণ অনেক কম হবে। ভেতরে, ঘরের ভেতরে, হুম হুম হুম। এই ঘরের ভেতরের দূষণ কিন্তু মারাত্মক, কারণ আমরা 90% সময় ঘরের মধ্যে থাকি, 10% বাইরে। হুম হুম সুতরাং ঘরটাকে আগে দেখা উচিত। ভেন্টিলেশন, যেমন যদি জানলাটা আহ, ঠিক উল্টো দিকে হয় আর একটু খোলামেলা থাকে, তাহলে কিন্তু হাওয়া যাওয়ার রাস্তাটা পরিষ্কার হয় এবং তাতে করে বায়ু দূষণ অনেক কমে যায় একদম ঘরের ভেতরে। একদম একদম। আমরা এবার একটু পরের প্রশ্নের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে ফুসফুসে যে সংক্রমণ হওয়ার যে কাশিটা হয়, এটার লক্ষণ মানে উপসর্গগুলো কি কি হতে পারে? মানে কাশি তো হয়, এছাড়া আর কি কি লক্ষণ দেখা দিতে পারে? আমি এর আগেই হ্যাঁ কথা বললাম যে সাধারণত কফ বেরোয়, একদম। সেটা সাদা কিংবা হলুদ হুম কিংবা সবুজ। হুম হুম এর সাথে জ্বর থাকতে পারে, হুম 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 এর সাথে গায়ে হাত পায়ে ব্যথা, অখিদে, ওজন কমে যাওয়া, আচ্ছা। এসবই বেশি হুম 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 বিপজ্জনক হুম হুম উপসর্গ। আর বিশেষ করে যদি এটা এটা হয় কোনো মানুষের যে 40-এর বেশি, যিনি অনেকদিন ধরে ধূমপান করছেন, তাহলে কিন্তু এই অখিদে বা আহ, বা ওজন কমে যাওয়া বা একটু রক্তপাত হুম হুম হচ্ছে, সেগুলো কিন্তু আমরা বলি রেড ফ্ল্যাগ সিগন্যালস। তো রেড ফ্ল্যাগ মানে এইগুলো থাকলেই আমাদের সতর্ক হয়ে যেতে হবে। এবং এই যদি এই উপসর্গ থাকে, অখিদে, ওজন কমে যাচ্ছে, রক্তপাত হচ্ছে, যত সামান্যই হোক না কেন, তাহলে কিন্তু তৎক্ষণাৎ একটি বুকের এক্স-রে করা আচ্ছা। অত্যন্ত জরুরি। তার কারণ আমরা জানি যে বুক সংক্রমণ নিউমোনিয়া হতে পারে। নিউমোনিয়ার একটা ভাগ হলো টিবি। আমাদের দেশে টিবি বা টিউবারকুলোসিস হুম হুম অত্যন্ত ছড়িয়ে রয়েছে চারিদিকে, অনেক বেশি মানুষ ভোগেন আমাদের দেশে। আর তারপরে যারা ধূমপান করেন 40 বছরের বেশি, তাদের তো ক্যান্সার হওয়ার একটা চান্স, একটা তো ফুসফুসে ক্যান্সার। ফুসফুসে ক্যান্সার, সেটাও একটা অত্যন্ত জরুরি হুম হুম ডায়াগনোসিস, যেটা আমাদের যত তাড়াতাড়ি পারবো ধরতে, তত পেশেন্টের জন্য ভালো। একদম। আচ্ছা, এই কাশি সংক্রান্ত নিয়ে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকেই তো এর মানে কাশি দূর করার জন্য মেডিসিন খান বা টোটকা ব্যবহার করেন, কিন্তু কত দিন ধরে এই কাশি চললে একজন ডাক্তারের কাছে যাব? আমি একটু আগে টোটকার ব্যাপারটা বলে নিই। টোটকাতে আমাদের খুব বেশি আপত্তি নেই। টোটকা মানে, যদি আমার বাবা একটু গোলমরিচ হুম আরো হুম। কি কি সব দিয়ে একটা খুব ঝাল একটা খাওয়াতেন, তাতে গলায় বেশ ভালো লাগতো। না, কাড়া করেও খান অনেকে। কারা, হ্যাঁ। তো সেইগুলোতে অতটা আমি আপত্তি দেখি না কিছু। আচ্ছা। কিন্তু যেটা একটু সচেতন হওয়া উচিত আমাদের সবার, সেটা হলো দোকানে গিয়ে একটা অ্যান্টিবায়োটিক কিনে এনে খেতে আরম্ভ করলাম। একদম। আমাদের এটা বোঝা উচিত যে কাশি কিন্তু বিশেষ করে আপার এয়ারওয়েজ, যেটা ওপরের দিকে থাকে, বা যেখানে শুকনো কাশি 2 দিন আরম্ভ হয়েছে, এখানে কিন্তু বেশিরভাগ মুশকিলটা কিন্তু ভাইরাস দিয়ে হয়। এবং ভাইরাসের বিরুদ্ধে কোনো অ্যান্টিবায়োটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল, ওগুলো সবই অ্যান্টিব্যাকটেরিয়াল যেগুলো আমরা কিনে হুম নিই, হুম। সেটা কিন্তু কাজ করবে না। আচ্ছা। তার মানে একটা তো পয়সা খরচা করলাম, আরেকটা কোনো কাজ হলো না ওটাতে। এটা এটা কিন্তু পরীক্ষিত সত্য। কিন্তু অকাজটা হলো, সাইড এফেক্টটা পেলাম। আর যেটা আমি বারবার যদি এটা করি, বিশেষ করে আমরা আমরা দেখি প্রায়ই যাদের এরকম খুসখুসে কাশি ঋতু পরিবর্তনের সাথে সাথে হয়, তারা তো অনেকবার একটা শীতে হয়তো 2-3 বার অ্যান্টিবায়োটিক কিনে হুম কিনে হুম। খেলেন। তাতে যেটা হয়, যেটা আমরা বেশি ভয় পাই, সেটা হলো যদি ব্যাকটেরিয়া থাকে একটুও, তাহলে সেগুলো সব রেজিস্ট্যান্ট হয়ে যায়, আচ্ছা। প্রতিরোধ করে এতটাই যে তারপরে ওই অ্যান্টিবায়োটিক দিয়ে কিন্তু সেই ব্যাকটেরিয়া আর মারা যাবে না। তখন তাহলে আরো বেশি হুম দামের কিংবা বেশি উচ্চতার একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে, সেটা মোটেই অভিপ্রেত নয়। হুম হুম। তো তাই জন্য অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে আমার পরামর্শ যে একটু ডাক্তারের পরামর্শ নিন, কেন হয়েছে জিজ্ঞেস করুন, ব্যাকটেরিয়া না ভাইরাস উনি কি বলেন দেখুন। 2-3 দিন অন্তত, আমি আমি বলি যে 2 থেকে 4 দিন একটু অপেক্ষা করুন, যদি না খুবই অসুবিধা হয়। অসুবিধার মধ্যে কি কতগুলো আমি কিছুক্ষণ আগেই বললাম, যে অনেক জ্বর, অখিদে,
প্রচন্ড হলুদ কিংবা সবুজ কফ বেরোতে আরম্ভ করলো, তাহলে কিন্তু ডক্টরের কাছে তখনই যাওয়া উচিত, এবং যদি অ্যান্টিবায়োটিক উনি দেন তাহলে পরে খাওয়া উচিত। আমরা কি দেখি, ভাইরাস প্রথমে আক্রমণ করে, প্রতিরোধ শক্তিটা কমিয়ে দেয়, তারপরে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়, এবং সেটা এই যে চেঞ্জ ওভার বা একটার থেকে আরেকটা, এটা যেতে প্রায় 2 থেকে 4 দিন সময় লাগে। তো এই জন্য আমরা বলি যে 2 থেকে 4 দিন একটু অপেক্ষা করো। সুতরাং এই সব কারণেই দোকান থেকে গিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়াটা অনুচিত। আর ডিউরেশনটা বলবেন আরেকবার। যদি আমি কিছু উপসর্গ বলেছি, যে যদি কফের ধরন বদলে যায় বা হলুদ বা সবুজ কফ বেরোতে আরম্ভ করে, যদি অনেক উঁচু তাপমাত্রা হয়, টেম্পারেচার যদি বেশি থাকে, অখিদে আরম্ভ হয়ে গেল, তাহলে ডাক্তারের কাছে পরামর্শ করে অ্যান্টিবায়োটিক উনি যদি বলেন তাহলে পরে ঠিক আছে, কিন্তু নিজে নিজে গিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়াটা একদম এটা উচিত নয়, কারণ তাতে করে পরে অনেক অসুবিধা হয়। তখন ওই কাশিটা সারাতেই অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, কারণ কি ঠিক চিকিৎসা হলো না। একদম। যেটা হয় প্রায়ই আমরা আমাদের অফিসে দেখি, চেম্বারে দেখি, আউটডোরে দেখি, যে দুবার বা 3বার অ্যান্টিবায়োটিক খেয়েও কাশি সারেনি, তারপরে এসেছে তারা, এবং তখন দেখা গেল ওটা অ্যালার্জি কফ, যেটা আপনি বলেছিলেন। সুতরাং অ্যান্টিবায়োটিকের কোনো দরকারই ছিল না, এটাই বেশি দেখি আমরা। মানে এটা একদম, মানে এটা আমরা বারবার বিভিন্ন ভিডিওতে আমরা বারবার বলে আসছি যে আপনারা যদি কোনো কিছু অসুবিধা হয় বা আপনাদের কোনো মনে হচ্ছে যে না বাড়িতে থাকলে আরো এটা বেড়ে যেতে পারে, শুধু কাশি তো বটে, আরো অনেক সমস্যা নিয়েও মানুষ ভোগেন, তো বাড়িতে চিকিৎসা করবেন না, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। এবং ডাক্তারবাবুরা এখানে রয়েছেন শুধুমাত্র আপনাদের সচেতন করার জন্যই। আজকে যেমন কাশি নিয়ে সচেতনতা একটা বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, এবং এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে ফুসফুসে এক নাগাড়ে কাশি হয়েই যাচ্ছে। আচ্ছা, অনেকেই তো হয় যে এরকম ওষুধ খাচ্ছেন, সারছে, এরকম হচ্ছে, মানে এই কাশিটা যে বেড়ে যাচ্ছে, সংক্রমণ হচ্ছে, আবার একটা অ্যালার্জি কাশি হচ্ছে। এই কাশি নির্ণয়, মানে আমি যে বুঝবো এই কাশি নির্ণয়ের জন্য যে কি কি পরীক্ষা করা হতে পারে, সেগুলো নিয়ে একটু যদি বলেন। যদি সংক্রমণের চিন্তা আসে ডাক্তার বাবুর মাথায়, উনি সঙ্গে সঙ্গে একটা বুকের এক্সরে করতে পারেন। আচ্ছা। আমাদের দেশে আমাদের নিয়ম হলো, যদি আমাদের কারুর খুসখুসে কাশি 2 সপ্তাহ বা তার বেশি চলে, আচ্ছা, তাহলেই কিন্তু একটা বুকের এক্সরে অবশ্য কর্তব্য। আচ্ছা, কারণ আমাদের দেশে সংক্রমণ এত বেশি, তার জন্য। অন্য দেশে 3 সপ্তাহের বেশি। আচ্ছা। তো ইউরোপে এখন এর সাথে যদি আমি যে উপসর্গগুলো আগে বললাম সেগুলো থাকে, তাহলে তো করতেই হবে। না থাকলেও 2 সপ্তাহ যদি হয়ে যায় তাহলে করতে হবে, যাতে করে আমরা দেখে নিতে পারি ফুসফুসের সংক্রমণ কিরকম আছে। আর বিশেষ করে তার আগে আমরা ন্যাচুরালি ইতিহাস নিই, বুকে কল বসিয়ে দেখি, পরীক্ষা নিরীক্ষা করি ক্লিনিক্যালি। আর সেখানে যদি দেখি যে বুকে আওয়াজ আছে, যেটা থাকার কথা নয়, আর এক্সরেতেও একই কথা বলছে, তাহলে আমরা জানি যে বুকের সংক্রমণ হয়েছে। এবারে দেখতে হবে যে ওই সংক্রমণটা কি, সেটা টিবি না অন্য কিছু। সাধারণত অল্প কয়েকদিনের যদি ইতিহাস থাকে তাহলে সাধারণত ওটা টিবি নয়। আচ্ছা। কিন্তু সবসময় এই কথাটা ঠিক নয়। ওই যদি 1 সপ্তাহের মধ্যেই হয়, তারপরে আমরা বেশিরভাগ সময় দেখি যে অন্য ব্যাকটেরিয়া, টিবি নয়। কিন্তু এছাড়া ডাক্তারবাবু যিনি যা বলবেন সেটাই অবশ্য করা উচিত। এইটা হলো এক্সরে পার্ট। কিন্তু যাদের ওই অ্যালার্জি যেটা বললেন, সেটা কিন্তু এক্সরে তো করতেই হবে। এক্সরেটা স্বাভাবিক আসে, নর্মাল আসে, সেখানে কিছু পাওয়া যায় না। তখন আমাদের একটা স্পাইরোমেট্রি বলে একটা টেস্ট আছে, পিএফটি বা লাং ফাংশন, যে নামেই আপনি ডাকুন না কেন, ওটা কিন্তু অবশ্য কর্তব্য, প্রত্যেকের হওয়ার কথা। যাদের খুসখুসে কাশি বেশিরভাগ সময় যেটা ঋতু পরিবর্তনের সাথে বেশি বা কম হচ্ছে, সেটা কিন্তু অ্যালার্জি কফ বলেই আমাদের মনে হয়, এবং সেখানে হাঁপানি আছে কিনা সেইটা দেখার জন্য স্পাইরোমেট্রি অবশ্যই করতে হবে। এবং সেটা যদি একটা ভালো জায়গায় গিয়ে করা হয়, তাহলে পরে অনেক বেশি সুবিধা হয়ে যায় ডাক্তারবাবুর পক্ষে রোগ নির্ণয় করা।
আচ্ছা, এই যে ফুসফুসের ব্যাপারটা তো ভীষণ, এখন ফুসফুসে ক্যান্সার হওয়ার লক্ষণও তো মানে ক্যান্সারের এটাও তো বেড়ে গেছে। আচ্ছা, এই ফুসফুসকে সুস্থ রাখার জন্য সাধারণ মানুষ তার লাইফস্টাইলটাকে কিভাবে রাখবে? এটা খুব ভালো প্রশ্ন। এরা আমাদের প্রায় রোজই রুগীদের সাথে এই ব্যাপারে কথা বলতে হয়। এক হলো যে আমাদের যেগুলোতে ফুসফুস নষ্ট হয় সেইগুলো ত্যাগ করা। আমি ধূমপানের কথা বলেছি, যে কোনো রকম ধূমপান আম, ওটা বর্জন করা অত্যন্ত উচিত। দ্বিতীয় হলো শরীরকে সুস্থ রাখতে গেলে ঠিকমতো খাবার খেতে হয়। রসগোল্লা সন্দেশ নয়, ডাল ভাত খেতে হয়। বাড়ির খাবার। হ্যাঁ, আর আম, বাড়ির খাবার। হ্যাঁ, আর ব্যায়াম করতে হয় রোজ। সেটা একদম পুরো শরীরের ব্যায়াম। আর কিছু কিছু সময় যাদের সিওপিডি বলে যে রোগটি আছে বেশি থাকে, তখন টার্গেটেড ব্যায়াম আমরা অনেক সময় করে ফিজিওথেরাপিস্টের সাহায্য নিয়ে, যেটা ডায়াফ্রাম মাসলের ব্যায়াম, আহ, পেটে হাত দিয়ে শ্বাস বা পার স্লিপ, এইগুলো যদি আমরা করি তাহলে পরে যাদের ওই বুকের আগে থেকেই অনেকটা রোগ এগিয়ে গেছে তাদের অনেক সুবিধা হয়। এটা হলো একটা হলো ধূমপান, 2 নম্বর হলো শরীরকে সুস্থ রাখা। শরীরকে সুস্থ রাখার জন্য তৃতীয় কথা হলো ভ্যাকসিনেশন। ওটা হলো প্রিভেনশন আমরা বলি, যাতে না হয়। এখন ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, অনেক আরো কয়েকটা ভ্যাকসিন পাওয়া যায়। বয়স্কদের জন্য বলছেন? না, সবসময় বয়স্কদের জন্য নয়। যদি আমার ক্রনিক কোনো অসুখ থাকে তাহলে 18 বছর পরে, আমরা 18 বছর পর থেকে দেখি, তখন তাদেরও কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন তো সবাইকে দিতে হয়। আমাদের দেশের নিয়ম হলো নিউমোনিয়া ভ্যাকসিনের 50-এর ঊর্ধ্ব। কিন্তু যদি অন্য অনেকগুলো ক্রনিক ডিজিজ থাকে তাহলে কিন্তু যে কোনো সময় দেওয়া যায়, আর সেটা যদি ক্রনিক ডিজিজ থাকে। তো সেই আরো আরো কতগুলো ডিজিজের এখন এই এই এপিসোডে বোধহয় ওটা বলে কোনো সুবিধা হবে না। তখন কিন্তু তার ডাক্তারবাবুই আপনাকে বলে দেবেন যে আপনার দেওয়া উচিত কি উচিত নয়। নিউমোনিয়া ভ্যাকসিনও কিন্তু বাজারে পাওয়া যায়। সুতরাং সেটাও কিন্তু সচেতন হতে হবে আমাদের, যে এই এই 3-4টে জিনিস। আর বায়ু দূষণ, বাইরের বায়ু দূষণ যখন বেশি থাকে শীতকালে, আমরা বলি যে তখন আউটডোর অ্যাক্টিভিটি একটু কমিয়ে দিতে, যখন দূষণটা বেশি থাকে। যেমন সূর্যোদয়ের 2 ঘন্টা পর অবধি আর সূর্যাস্ত যাওয়ার সময়, ওই সময় বায়ু দূষণ বড্ড বেশি থাকে, বিশেষ করে কলকাতা মতন শহরে। সুতরাং সেইখানে কিন্তু ওই সময় আউটডোর অ্যাক্টিভিটিস করাটা কম রাখলেই ভালো। কারণ আমাদের যখনই আমরা এক্সারসাইজ করব বাইরে, ওরকম বায়ু দূষণের মধ্যে আমাদের কিন্তু শ্বাস নিতে হবে বড় বড়, আর সেই শ্বাসের সাথে কিন্তু ওই যে দূষিত জিনিস সেগুলো সব ফুসফুসে ঢুকবে। আচ্ছা, এই যে ফুসফুসের জন্য যে ব্যায়ামগুলো বলছিলেন না, এটা সিওপিডি পেশেন্টদের জন্য। এমনি সাধারণ মানুষ কিভাবে সুস্থ রাখার জন্য কি কি ব্যায়াম করবে? আমি তো একটা বললাম যে সাধারণ মানুষকে আমি বলি যে দুটো সব থেকে ভালো ব্যায়াম, এক হলো হাঁটা, আরেক হলো সাঁতার। এই দুটো যদি বা দুটোর একটাও আমরা যদি 45 মিনিট করতে পারি তাহলেই কিন্তু অনেকটা হয়ে যায়। আচ্ছা। তারপরে যদি আপনি যোগা করতে চান বা বা স্ট্রেচিং, যেটাকে বলি আমরা, প্রত্যেকটা জয়েন্টের ব্যায়াম, সেগুলো সব পাওয়া যায় আজকাল। তো ইন্টারনেটের যুগ। আমি যেমন ঠিক করেছিলাম যে 45 মিনিটের একটা রুটিন করব, সেটা সব পাওয়া যায়। মাথা থেকে পা অব্দি ব্যায়াম পাওয়া যায়। সেগুলো যেরকম পছন্দ আপনার সেরকম ভাবে করবেন, কিন্তু রোজ ওটা করার কথা হলো যদি আমি 10 মিনিট করেও করি তাহলে যেন নিয়মিত করি, তাহলেই সেটা কাজে দেবে অনেক বেশি। আর এই যে ব্যায়ামের যে উপকারিতা, এটা কিন্তু কোনো ওষুধ দিতে পারে না, সেটা কিন্তু কিনতে পাওয়া যায় না। একদম একদম। আমরা এবার একটুখানি যাই, একটুখানি যেগুলো মানুষের ভীষণ ভীতি, সেটা হচ্ছে ইনহেলার। এই ইনহেলার মানুষের একটা ভীতি রয়েছে যে আমি একবার ইনহেলার নিলাম এই খুসখুসে কাশির জন্য, আমাকে এখন সারা জীবন নিয়ে যেতে হবে। এবং এই খুসখুসে কাশির যে রুগীদের জন্য, মানে খুসখুসে কাশি হয়েছে বা অ্যাজমা যাদের হয়েছে তাদের ক্ষেত্রে ইনহেলার নিতেই হবে। এছাড়া কি আর কেউ ইনহেলার নিতে পারে কি? যাদের অ্যাজমা আছে তাদের তো নিতেই হয়, আপনি যেটা বললেন একদমই ঠিক। এই ভীতির ব্যাপারে একটু আসি। এটা দুঃখজনক ব্যাপার যে আমার দেশে এখনো অত্যন্ত ভীতিপ্রদ ব্যাপার যখন আমরা ইনহেলার
লিখি। হুম হুম কারণ এটাতে অনেক সময়, এখন তো ইন্টারনেটের যুগ, এটা খুব খারাপ জিনিস এগুলো, এটা ভীতিটা যত বেশি ততটা কিন্তু কিছু খারাপ নয়। এবারে আমি সব সময় বলি যে দেখে নিতে হয় আমাদের যে কতটা খারাপ আর কতটা ভালো। হুম হুম এই দুটো যদি পরিমাপে দেখা যায় যে খারাপটা বেশি, হুম হুম, তাহলে তো নিশ্চয়ই দেবেন না ডাক্তারবাবু। একদম। কিন্তু আমরা দেখেছি এবং হাজার হাজার পরীক্ষা হয়েছে যে যাদের দরকার, হুম হুম এখানে যাদের একটা প্রদাহ বা ইনফ্লামেশন রয়েছে, তাদের কিন্তু এবং সেটা যদি অ্যাজমা কারণে হয়, তাহলে কিন্তু ইনহেলার না দিলে অনেক বেশি ক্ষতি, হুম অনেক অনেক বেশি ক্ষতি। কারণ অ্যাজমাটা খুব সহজে চিকিৎসা করা যায় যদি ঠিকঠাক রোগ নির্ণয় করা হয়। কিন্তু সিওপিডিটা অতটা অ্যাজমার মতো অত ভালো ফল পাওয়া যায় না, কেননা অনেকটাই নষ্ট হয়ে রয়েছে। হুম হুম হুম, তো তাই জন্যই এই অ্যাজমাটাও যদি আমি না চিকিৎসা করি, তাহলে একটা সময় কিন্তু সিওপিডির দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওইটা আমরা রুখে দিতে চাই। হুম হুম, হ্যাঁ, ভীতির ব্যাপারটা কোথা থেকে আসে? কারণ ওটার মধ্যে একটা পার্টিকুলার ইনহেলারে স্টেরয়েড থাকে, আচ্ছা। কিন্তু স্টেরয়েডটাই অ্যাজমার চিকিৎসা সারা পৃথিবীতে, কিন্তু ওটা মাইক্রোগ্রামে থাকে। এইটা আমি বারবার বলতে চাই দর্শক বন্ধুদের, ওটা মাইক্রোগ্রামে থাকে। 1000 মাইক্রোগ্রামে 1 মিলিগ্রাম। আপনারা যখন ট্যাবলেট খান তখন দেখবেন ওগুলো 40 মিলিগ্রাম, 20 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এরকম। তার মানে 10 মিলিগ্রাম মানে 10,000 মাইক্রোগ্রাম। তো সেইটা আমাকে যদি ট্যাবলেট দিতে হয়, আর সেটা যদি লাঙের জন্য ট্যাবলেট দিতে হয়, তাহলে আপনাদের একটু খেয়াল রাখা উচিত যে তাহলে আমাকে অনেক বড় ডোজ দিতে হবে। কেন না? ওটা পাকস্থলী থেকে রক্তে যাবে শোষণের প্রক্রিয়ায়, সেই রক্তের মধ্যে কিছুটা অংশ যাবে ফুসফুসে, তবে কাজ করবে। সুতরাং আমাকে অনেকটা ডোজ না দিলে ওটা কাজ করবে না। কিন্তু যদি আমি ইনহেলার দিই, তাহলে সহজেই লাঙের মধ্যে পৌঁছে যাবে ওষুধটা, এবং তার জন্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র ডোজেই অনেক কাজ হয়। হুম হুম এই জন্যই ইনহেলারটা সারা পৃথিবীতে এত আদৃত। সুতরাং যদি দরকার লাগে তাহলে ওটা ইনহেলার নিন। নাকে দেওয়ার স্প্রে যদি ডাক্তারবাবু দেন তাহলেও সেটা নিন। কেননা এই অ্যালার্জি কাশিটা যদি না আপনি যেখানে থাকেন সেখান থেকে চলে যাচ্ছেন, অন্য জায়গায় গিয়ে বসবাস করছেন, তাহলে নাহলে কিন্তু অ্যালার্জি আমরা এখন পর্যন্ত একেবারে নির্মূল করতে পারি না। হুম, তো কিন্তু আপনাকে একদম ভালো রাখা যায়। সেটা কিন্তু আমি একটা উদাহরণ দিই। কয়েকজন নামকরা খেলোয়াড় এবং অভিনেত্রী, তারা কিন্তু নিজেরাই বলেছেন তাদের অ্যাজমা আছে, কিন্তু তারা ওই যে টেস্ট খেলেন, একজন একজন বিশ্ববিখ্যাত ফুটবলার, একজন খুবই প্রখ্যাত অভিনেত্রী, তারা যে রকম শারীরিক সক্ষমতার সাথে কাজ করেন, সেটা করতে গেলে একদম ভালো থাকতে হয়, এবং তারা কিন্তু ভালো আছেন ওই চিকিৎসাতেই। এমনিতেই কথায় রয়েছে যে রাতের দিকে কাশির দাপট বাড়ে। এই যে রাত্রিবেলা যে কাশি বাড়ার, শোয়ার কি পজিশন কি বদলানো গেলে কাশি কি কমে যায়, বা এইরকম কোনো কিছু রয়েছে? বা রাতে অনেকে এসি চালিয়ে শোন, বা অনেকে আবার প্রচন্ড কাশি হচ্ছে বলে ফ্যান বন্ধ করে দিয়ে শোন, তাতে গরমে আরো হয়তো মানে কাশির দাপট আরো বেড়ে গেল হয়তো। মানে এই ব্যাপারটা নিয়ে আমাকে একটুখানি বলুন, যে যাতে রাত্রিবেলা কাশিটা একটু কম হয়। এখানে দুটো ভাগে ভাগ করা যাক। এক হলো যে আপনি বলেছেন শোবার পজিশন। পজিশন। যদি আমরা চিত হয়ে শুই, আমরা একটু আগেই আলোচনা করলাম, চিত হয়ে শুলে আমাদের অ্যাসিড রিফ্লাক্স বাড়তে পারে। এই পাকস্থলী থেকে অ্যাসিড গলার মধ্যে আসতে পারে, এলেই কাশতে আরম্ভ করবো আমরা। তো এইটা যদি তাই হয়, তাহলে পরে আমরা একটু আগেই আলোচনা করলাম মাথার দিকটা একটু উঁচু, উঁচু করে। 2.5 ঘন্টা আগে শোয়ার, 2.5 ঘন্টা আগে খাওয়া, আম, আহ, তেল ঝাল মশলা একটু কম, এটা করলে অ্যাসিড রিফ্লাক্স একটু কমে, এবং তার সাথে ডাক্তারবাবু যদি ওষুধ দেন তাহলে পরে সেটাও খেতে হয়। 1 মাস খেতে হয়, তাহলেই বোঝা যায় যে কোনো উপকার হচ্ছে কি হচ্ছে না। সেটা হলো 1 নম্বর। আর 2 নম্বর আপনি আরেকটা বলেছিলেন, সেটা যে হলো ওই রাত্রিবেলা যে বাড়িটা হয় না, এসি চালায় বা এসি অনেক চালানো। হ্যাঁ। আমার যদি অ্যালার্জিক কফ হয়, তাহলে কিন্তু বেশি ঠান্ডা হাওয়া হুম হুম, আমার ওই অ্যালার্জিক কফটা বাড়িয়ে দেবে। বাড়িতে। তো তার জন্যই এসিতে যাদের এই অ্যালার্জিক কফ আছে,
তাদের কিন্তু ওটা সহ্য করতে পারেন না তারা, কারণ তারা কাশতে আরম্ভ করেন, বুকে চাপ লাগতে আরম্ভ করে, সরি সেই আওয়াজ হতে আরম্ভ করে। সুতরাং তারা কিন্তু চান না যে অতটা ওরকম বেশি ঠান্ডা হয়ে যাক ঘরটা। সে একই কথায় যদি বেশি হাওয়া চলে, ওটাতেও যে হাওয়াটা আসছে জোরে, সেটাতেও কিন্তু তাদের অসুবিধা হয়। তখন আমি বলি যে একটু কমিয়ে দাও পাখা বা এসির টেম্পারেচারটা, যদি একটু 26-27 থাকে তাহলে পরে কম হবে, আর ভেন্টিলেটরটা যদি ছাদের দিকে করে দেওয়া যায়। আচ্ছা। আর যেটা আমি অনেক সময় বলি, কলকাতার মানুষের পক্ষে সেটা অসহ্য মনে হয়, সেটা হলো মশারি টাঙানো। আচ্ছা। মশারি টাঙানো কিন্তু শুধু মশার জন্য নয়, এই যে উপরে হাওয়াটা যাচ্ছে, কারণ যদি এসিটা কমিয়ে দিই তাহলে অনেকেই ফ্যানটা চালিয়ে রাখতে পছন্দ করেন। ওই ফ্যানের সরাসরি হাওয়াটা বুকে লাগবে না, তাতে করে কিন্তু তারা একটু ভালো থাকবেন। আচ্ছা। এটা বইয়ে লেখা নেই, এটা আমি বলি। খুব ভালো। শুধু তো মশা তো ভীষণ কলকাতাতে, প্লাস হচ্ছে এই যে এটা বললেন, অনেকের উপকারও লাগবে। হ্যাঁ, ওটা অনেকটা মশারি টাঙান না। হ্যাঁ, সরাসরিটা লাগবে না। একদম। আচ্ছা, আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে এই যে এক নাগারে কাশি হয়ে যাওয়া, দীর্ঘদিন ধরে খুশখুশে কাশি হয়েই যাচ্ছে, এটাতে প্রচন্ড একটা মানসিক অবসাদ কাজ করে। এইটা থেকে কিভাবে বেরোবো? এটা একদম সত্যি ঘটনা। যাদের অনেক দিন ধরে কাশি হচ্ছে তাদের সাথে মানসিক অবসাদ থাকতেই পারে, এবং এটা কিন্তু আমাদের দৈনন্দিন একটা ভীষণ একটা মানে লাইফস্টাইলও ভীষণ এফেক্ট করে না? একদম। আমাদের ওটা কিন্তু ওই রোগ নির্ণয় করতে আমাদের অনেক সময় লেগে যায়, বেশিরভাগ সময়। যে এটা আমি এখন মনে করতে পারছি, একজনের কিছুই কিছুতেই সারছে না, তারপরে ধরা পড়লো যে উনি ডিপ্রেসড, ওনার মানসিক অবসাদে ভুগছেন। মানসিক অবসাদ যখন চিকিৎসা করা হলো, তখন কিন্তু এই সমস্ত উপসর্গগুলো অনেক কমে গেল। সুতরাং ওটা থাকে, এবং যাদের এরকম বেশি দিন চলছে ওষুধ নেওয়ার পরেও, আমাদের যেটা দেখি আমরা যে ঠিকমতো ওষুধ নিচ্ছেন কিনা, কারণ অনেকেই আমরা নিই না। ডাক্তার বলছেন বটে, কিন্তু আমরা তখন হ্যাঁ বললাম, কিন্তু বাড়িতে এসে সেটা পালন করি না। সেইটা আগে দেখে নিতে হয় যে সত্যি উনি নিচ্ছেন কি নিচ্ছেন না। যদি দেখা যায় যে রোগ নির্ণয় ঠিক আছে, যদি ওষুধ ঠিক মতো নিচ্ছেন, তাহলে কিন্তু এরকম কয়েকটা গন্ডগোল আছে যেটা আমাদের মাথায় আসা দরকার। অনেক সময় এই মানসিক ব্যাপারটা আমরা একদম পাত্তা দিই না, আমাদের বুঝতে ভুল হয়। আচ্ছা, এই যে খুশখুশে কাশি হয়ে যাওয়া, এই তো আপনার কোভিড এর সময় থেকে একটা কাশির একটা প্রবণতা শুরু হয়, যে আমার কোভিড এর জন্য কাশি হয়েছে। এই কোভিড এর জন্য যে কাশি বা এই খুশখুশে কাশি বা দীর্ঘদিন ধরে কাশি হয়ে যাওয়া, এটাকে তো লং কোভিড এর তকমা দেওয়া হয়েছে, মানে লং কোভিড বলা হয়। সেইটা কি মানে কিভাবে এটা নিরাময় কিভাবে করা যাবে? মানে এটা কি সত্যিই তাই, মানে কোভিড এর এখনো কি প্রভাব পড়ছে? আমাদের যেহেতু কোভিড নতুন অসুখ, আমাদের অভিজ্ঞতা অতটা নেই। আমাদের যে স্টাডিগুলো হয়েছে সেগুলো এখনো যথেষ্ট কম দিনের স্টাডি। 300 মিলিয়ন এফেক্টেড ছিলেন, কোভিডে আক্রান্ত হয়েছেন, তার মধ্যে 6 মিলিয়ন মারা গেছেন। যাদের, এটা ইউরোপিয়ান রেসপিরেটরি সোসাইটির কথায়, যাদের ওই কাশি, শ্বাসকষ্ট, প্রচন্ড দুর্বলতা কোভিডের পর থেকে 3 মাস অতিক্রান্ত হয়েছে, তখন আমাদের ভাবতে হয় যে ওটা লং কোভিড কিনা। আচ্ছা। কিন্তু মুশকিলটা হচ্ছে কোনো সহজ চিকিৎসা নেই সেটা। আমাদের দেখতে হয় 10% মানুষের এই লং কোভিড থাকতে পারে, আপাতত যেটুকু আমাদের জ্ঞান হয়েছে। তো কিন্তু সেটা কেন হচ্ছে, আমাদের তখন বুকের ছবি করতে হয়, এক্সরে, সিটি, একটা ওই যেটা বললাম পিএফটি করে দেখে নেওয়া যে ফুসফুসের মধ্যে আমরা বলি অ্যালভিওলাই যেটা দিয়ে তৈরি হয় লাং, সেগুলো ঝামেলা করে হচ্ছে কিনা। আমরা গ্যাস ডিফিউশন বলে একটা জিনিস আছে, সেটা দেখি যে কোভিডের থেকে ওটা গন্ডগোল হয়েছে কিনা। এইসব দেখে তবেই আমরা লং কোভিড বলতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু চিকিৎসা হলো কেমন করে, ওটা সুপ্ত কাশি হয় বেশিরভাগ সময়,
শুকনো কাশি কমানোর জন্য যে ওষুধগুলো আছে আমাদের হাতে সেইগুলো দিয়ে চিকিৎসা করি। আর যদি অন্য অন্য কিছু চিকিৎসা করার মতন থাকে, আমরা বলি ট্রিটেবল ট্রেট, তাহলে পরে কিন্তু সেটা ট্রিটেবল ট্রেট একটা বলছি আমি ধূমপান, আচ্ছা, আরেকটা বলছি ইসোফেজিয়াল রিফ্লাক্স, যেটা এইমাত্র আমরা অ্যাসিড রিফ্লাক্স, নাকের সাইনাসে গন্ডগোল, এগুলো থেকেও আমার যেহেতু কোভিড হয়েছে সেহেতু এগুলো থাকবে না তা তো নয়। তখন আমাকে দেখতে হয় যে আমি কোনো কিছু ট্রিটেবল ট্রেট যেগুলো চিকিৎসা করা যায় সেরকম কিছু আমি ছেড়ে দিচ্ছি না তো, মিস করছি না তো, সেইগুলো আমরা দেখে নিই তখন। আর শুকনো কাশির জন্য অনেক সময় আমাদের খুব ভুগতে হয়, কিন্তু আমাদের যে হাতে যে ওষুধগুলো আছে সেগুলো দিয়ে আমরা চিকিৎসা করার চেষ্টা করি। আচ্ছা, এই যে সিজন চেঞ্জ হচ্ছে এখন, এবং গরমকালেও অনেকে ঠান্ডা লেগে গিয়ে ভীষণ কাশি শুরু হয়ে যায় এবং সেটা একটানা হতে শুরু করে দেয়, এই যে ঋতু পরিবর্তনের জন্য কাশি হওয়া, এই ব্যাপারে আপনি কি টিপস দেবেন? এটা বেশিরভাগ সময় অ্যালার্জিক কাশি। আচ্ছা, এই অ্যালার্জি কাশি নিয়ে আমরা একটু কথা বললাম। যদি সবার যাদের অ্যালার্জিক কাশি হয় তাদের বেশিরভাগটাই শীতকালে হয়। কেন শীতকালে হয়? বেশিরভাগ সময় বায়ু দূষণ বেশি হয় বলে, তার জন্য বেশি হয়। আর টেম্পারেচার তো একটা কারণ, তাপমাত্রা তারতম্য হচ্ছে সেটাও একটা কারণ। বর্ষাকালেও অনেক সময় হয়, গ্রীষ্মকালে একটু কম হয়, কিন্তু হতে পারে আপনি যেটা বললেন। অ্যালার্জি কাশি হলে কিন্তু আমরা আবার যদি বেশি দিন কাশি হয়, 2 সপ্তাহের বেশি, আমরা একটা বুকের ছবি করি, একটা পিএফটি করি, দেখে নিই, আরো একটা দুটো টেস্ট আছে সেগুলো করি, ছোট্ট একটু ব্লাড টেস্ট করি। যদি এইখান থেকে কাশিটা হয় আপার এয়ারওয়ে, নাক, সাইনাস, তাহলে সেটা দেখার চেষ্টা করি, সেটিকে চিকিৎসা করি। কিন্তু অ্যালার্জি কাশি কমে যায়, তার জন্য অ্যান্টিবায়োটিকের দরকার হয় না, তখন কিন্তু ইনহেলার দিলে পরে একটু কাজ হয়। আচ্ছা, আচ্ছা, একদম শেষের দিকে চলে গেছি আমাদের এই আলোচনায়। আপনাকে আমি একটা একদম শেষ পর্যায়ে, তো আপনাকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যে দর্শক বন্ধুরা রয়েছেন তাদের জন্য আপনি ফুসফুস থেকে শুরু করে পুরোটাই একটা সচেতনমূলক বার্তা কি দেবেন? আমি বার্তা দেব, আপনারা সবাই জানেন যে আমি বলবো, সেটা হলো যে কারণে আমাদের ফুসফুসের ক্ষতি হতে পারে সেগুলো থেকে দূরে থাকা বাঞ্ছনীয়, যেমন ধূমপান। যদি কোনো কাশিতে ভোগেন তাহলে আমার মনে হয় একবার ডাক্তারের পরামর্শ করাটা অত্যন্ত দরকার, কেননা অ্যান্টিবায়োটিকটা কিন্তু ওটার সমাধান নয়। আর তৃতীয় কথা, যদি ডাক্তারের থেকে আমরা দূরে থাকতে চাই তাহলে কিন্তু শরীরের যত্ন নিতে হবে, এবং সেক্ষেত্রে নিউট্রিশন মানে খাওয়া দাওয়া এবং ব্যায়াম, এই দুটোর কিন্তু কোনো বিকল্প নেই। এইটুকু করলেই কিন্তু আমরা সকলে, আপনারাও অনেক ভালো থাকবেন। আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যে আলোচনাটা হলো, যে খুসখুসে কাশি, এক নাগাড়ে যে খুসখুসে কাশি, সেটা কিভাবে নিরাময় করবেন, কিভাবে মুক্তি পাবেন, এবং কি কি উপায়ে চিকিৎসা করানো হলে সেটা সত্যিই সেরে যায়। এবং আজকের এই বিশেষ আলোচনার জন্য আপনাকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই কাশি কেন এবং বিভিন্ন আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কোন কোন অসুখ রয়েছে নিয়ে আলোচনা করতে আপনারা একটু বেশি পছন্দ করছেন, সেই সব বিষয় নিয়েও কমেন্ট করবেন, এবং ভালো লাগলে অবশ্যই তো সাবস্ক্রাইব করবেনই এবং লাইক তো রয়েছেই। আজকের মতো এই অনুষ্ঠানটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন ডক্টর সাপোর্ট বাংলা চ্যানেলে। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার। নমস্কার।